বন্ধুরা, হাই বন্ধুরা, দেখো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওতে আছে হচ্ছে ফ্যান ফ্যান ভাত, তাও জর্জরাই আছে, ফ্যান ফ্যান না কিন্তু একটু আছে। সাথে নিয়েছি লবণ, লবণ তো তোমরা দেখতে পাবে না। আর নিয়েছি হচ্ছে মসুর ডাল, কিন্তু মসুরের ডাল সাঁতার কাটছে নিচে, ঠিক আছে। এটা সব সেদ্ধ মাখা। আর নিয়েছি আলু সেদ্ধ মাখা, আর নিয়েছি হচ্ছে ডিম ভাজা। ডিম ভাজাটা অনেক বড় বাবা, আমার তো ভেঙে চুরে গেছে, বুঝেছো। তো সিম্পল মেনু এটা আজকে আমরা চ্যালেঞ্জ করছি, আর চ্যালেঞ্জের শেষে থাকছে পানিশমেন্ট। আর পানিশমেন্টটা কে করবে সেটা তোমরা চ্যালেঞ্জের শেষে দেখতে পাবে, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, ঠিক আছে। আর কটা নাম বলতে বলেছে, ওটা নামটা পানিশমেন্টের আগে। হ্যাঁ, নাম আছে, আমি জানতাম না, কারণ আমার মোবাইল খারাপ হয়ে গেছে, আমি দেখতে পাই না। তো চলো শুরু করছি। তো শুরু করে দিই, করো শুরু। 1 2 3 স্টার্ট। বাবা, ভাত তো নাই মনে হচ্ছে আমার কাছে। তোমার থালাতে নাই না, আমার থালাতেও নাই, ঠিক আছে। বহুত ভাত আছে, কি করে খাবো এটাই হচ্ছে কথা। বাবা রে, আমার মারতেই দিন চলে যাবে, ওর খেতেই দিন চলে যাবে। আস্তে খাও। ভাতটা শেষই হচ্ছে না। আসলে আসলে
খাবারটা আমার বেশি হয়ে গেছে। আর আমি দিতে গেলে বলবে তোমার থালা তো কম ছিল, তাই না? হ্যাঁ, তাই তো। আমার কম ছিল। আমারই কম ছিল। পাঁচটা 11 হচ্ছে। কমপ্লিট। ডিম থেকে গেল যে। শেষ হইবে। অনেক কষ্টে খেয়ে জিতেছি। আর আছে টিকুর। কমপ্লিট। আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট। আর হাঁপিয়ে গেছি, নর্মালি জিতেছি। পানিশমেন্ট দেওয়ার আমার কোনো ইচ্ছে নাই, শরীরে এনার্জি হারিয়ে গেছে খেতে খেতে। ঠিক আছে, তাও পানিশমেন্ট দিতে হয়, ওর জন্য পানিশমেন্ট নিয়ে চলে আসি। আর এগুলো পরিষ্কার করে টরে চলে আসছি। চলো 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 নাকি বন্ধুরা, হাতটা ধুয়ে চলে এসেছি আর ওর পানিশমেন্ট নিয়ে এসেছি। কিন্তু ও পানিশমেন্টের আগে ও বললো যে 3-4টে নাম আছে, তো নামগুলো নিয়ে এলাম। আর নাম বলতে বলেছে, বলতে ওই নাজিয়া লস্কর, ওর বোনেদের নাম বলতে বলেছে, তাই তো। তো একটা হচ্ছে নাজিমা লস্কর, নাজিমা তো, আচ্ছা নাজিমা লস্কর লিখে রেখেছি। আর একটা হচ্ছে ঝিলিক লস্কর, আর হচ্ছে সুইটি লস্কর। তো তোমরা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো যে ভিডিওটা কেমন লাগলো তোমাদের। তোমার তো বোন বলে খুব ভালো। চলো তাহলে ওর পানিশমেন্টটা নিয়ে আসি। আর পানিশমেন্টে রেখেছি হচ্ছে দারচিনি, ঠিক আছে, পেটটা হজম করার জন্য। বলে যে থালাতে নাকি বেশি ভাত ছিল, তাই দারচিনি দিয়ে হজম করে দেবো পেট। তাই ওই পেটের খাবার, পেট হজম করবো না। তুমি খেয়ে নাও। কাগজে নিয়ে এসেছি, ঠিক আছে, কাগজে রাখা ছিল, শর্টকাট, কোনো বাটি গটি নিয়ে আসিনি। ভালো, চলো এই দুটো খাবেও, ঠিক আছে, ভালো লাগে, আমি একটু খাই, কিন্তু এগুলো চটা, এগুলো ভালো না, এইটা ভালো। এটা পানিশমেন্ট, এইটা পানিশমেন্ট। লাও তুমি খাও। আমি খেলাম একটু, চিবাও গোটাটা, জানি তো যা যাচ্ছে একটু। গোটাটা চিবাও আগে, দিয়ে তারপর দেখাও। চিবাও চিবান তো খেয়ে নি, তাহলে ওইটা পানিশমেন্ট হলে এগুলোতে মুখ জ্বলবে না। চিবাও, অত নাটক মেরো না, চিবাও, খেয়ে দে, কমপ্লিট করো। দেখ কেমন লাগছে, ওটা খাও না, খাও। জ্বলবে। পেটের পক্ষে খুব ভালো, ঠিক আছে। এমনিটার নাম হচ্ছে গরম মশলা।
ফ্রিজে রাখলেও গরম থাকে। কোন জিনিস গরম না কিন্তু আমরা গরম বলে খাই? আমি তো যাই না। কি উল্টা পাল্টা কথা বলে বললাম সেটা না, তোমরা বলো। তোমাদেরকে আমি একটা কথা বলি, কোন জিনিস গরম না কিন্তু ফু দিয়ে খায়? ঠিক আছে, বলো তোমরা, কমেন্ট করে জানিও। ছোবড়া ফেলবো? ও তো জল ঢেকেছি, খাও। আমার বেলায় শর্টকাট পানিশমেন্ট হয়ে যায়, মানে ওকে দিই আমি না, আমাকে যখন দেয় তখন আর শর্টকাট পানিশমেন্ট হয় না। ঠিক আছে, তাও আজকের খাওয়াটা হেভি হয়ে গেছে বলে, হেভি মানে বেশি হয়ে গেছে বলে ওর জন্য এই জিনিসটা দিলাম। বেশ ভালোই লাগে মুখ শুদ্ধি হিসাবে। ঠিক আছে, তো বলো কেমন লাগলো তোমার? গোটা মুখ জ্বলছে। আচ্ছা ঠিক আছে, থ্যাংক ইউ। তো আমাদের পানিশমেন্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমাদের ভিডিওতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর কি বেল আইকন ক্লিক করে রাখো, অল নোটিফিকেশন করে রাখো। বুং বাং বকতে লাগছে, যাতে আগামী দিনগুলোর মধ্যে নতুন নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পাও। আর যারা আমাদের ভিডিও মানে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আসবো আবার সামনে। তো টাটা, বাই বাই। আমরা এখন অন্য জায়গায় আছি বলে তোমাদের রিকোয়েস্ট ভিডিওগুলো করতে পারছি না, তো কিছু মনে করো, নেক্সট ভিডিও আসবে।